আমির, কি খবর? মাস্টার্স পাইছো নাকি? কতগুলা হয়েছে? পাইছি অল্প কয়টা। কয়টা হবে মাছ? গণন লাগবো। গুনলি ভালো হয়, গুনে দেখো দিনে কয়টা পাইছো। বললে লয়। তো ঠিক আছে, গুনো দিনে। কি যাবা নাকি এখন? হুইল গুছাইছো? জামুগা। সন্ধ্যা লাগ গিয়েছে, তো হুইল গুছি ভালো, চলো যাওয়া যাক। রান্না টান্না করা লাগবে। মাছও তো মনে আছে অনেকগুলো পাইছো লাল ব্যাগের ভিতর। পাইছি কয়। দেখো দিনে গুইনি কয়টা হয়। দেখবো। দেখো। মেলাগুলাই তো পাইছো। 3 কেজির উপরেই তো হবে মনে আছে মাছ। কয়টা? গোনো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। এই যে ছোট মাছটা সুবল ভাই ধরছে। হ্যাঁ, সোহেল ভাই পাইছে এটা? সুবল ভাই পাইছে। ও, সাইজটা এই একটু বড়। এই সাইজটা তো অনেক বড়।